পারিবারিকের নতুন একটা শটে তোমাদের স্বাগত। দেখো প্রজাপতিটা, দেখো কি সুন্দর কালার, এই যে উঠছে, আমার ব্লিডিং হার্ট গাছটায় বসছে। যেরকম প্রজাপতিটা সুন্দর, সেরকমই মানে আমাদের ব্লিডিং হার্টটাও খুবই সুন্দর, মানে দারুণ লাগছে আমার দেখতে। ছাদে এসেছিলাম, এ দেখো কালারটা, দেখো প্রজাপতিটার কালারটা আমাদের ওই যে সব গাছে মোটামুটি বসছেও, সাদা হলুদ লাল। এখানেই ঘুরছে, ঘুরে ঘুরে এখানেই বসছে।